দিস ইজ নট আ স্টান্ট, তাই না? সিম্পলি বলে দিচ্ছি, পচা এখন তার হাতে বানানো মাছ ধরার খাদ্য খাবার অনেকে বলে যেটা, অর্থাৎ টোপচার, এগুলো আপনাদের জন্য নিয়ে আসবে। আপনারা যেমন ধরেন একদম ন্যায্য মূল্যে পাইকারি রেট যদি একটা ছিপ বা বড়শির একটা রডের যদি 500 টাকা হয় চায়না ছিপের, তাহলে 550 টাকায় পচা বিক্রি করবে। এটা পচা আমাদের কাছে বলছে, তাই কি ঘটনা সত্যি? আচ্ছা, আসসালামু আলাইকুম ওয়া হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? প্রিমিটিভ ফিশিং বাকিব ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি যথারীতি আছি আপনাদের সাথে, আমাদের রেগুলার কাজকর্ম চলে, সো এর মাঝেই ভিডিওটা বানিয়ে ফেলছি। ঈদের আগে চাপ থাকবে, কিন্তু আজকের যে ভিডিওটা টাইটেল এবং থাম্বনেল এর সঙ্গে মিল থাকলেও বেশ ভিন্নতা আছে। আপনারা জানেন বাংলাদেশে আমরা প্রথমে একমাত্র রেজিস্টার্ড ব্র্যান্ড গেম ফিশিং ট্যাকলের। আমাদের পণ্য তো আছে গ্লোবাল ব্র্যান্ডের এবং নিজস্ব যথেষ্ট উন্নত মানের এবং স্ট্যান্ডার্ড। এর বাইরে বাংলাদেশে এই যে চাইনিজ কম দামের ছিপ, বড়শি, হুইল ছিপ, এটা ব্যাপক চাহিদা আছে, থাকবেই। কম দামি জিনিস, বেশি দামি জিনিসের চাহিদা থাকবেই। এখানে অনেকে আছে আসতে চায়, ব্যবসা করতে চায়, মাছ ধরতে চায়। আপনারা জানেন যে ইউটিউবে মাত্র 1 থেকে 2% মৎস্য শিকারী বা ব্যবসায়ী আসে। এর বাইরে আরো সাধারণ মানুষ আছে যাদের হাতে কলমে কাজ করার অভিজ্ঞতা আছে, বিভিন্ন জায়গায় কাজ করেছে, কেউ ঝোল কেটেছে, কেউ সাধারণ রিক্সা চালিয়েছে, কেউ রাজমিস্ত্রির কাজ করেছে, কিন্তু তারা মাছ শিকার করতে পারে। এটা অস্বীকার করার কিছু না, একটা পুঁটি মাছও বাচ্চা ধরতে পারে। এদের মধ্যে অনেকে আছে রোজ হিসেবে যায় অনেক জায়গায়, যেমন ধরেন ফর এক্সাম্পল পচা দিঘি, এখানে মানুষ যায় 1500 টাকা 2000 টাকায়, সাধারণ মানুষ পেটের দায়, রুজি রুটির দায় যায় হচ্ছে মাছ শিকারের ফিশিং অ্যাসিস্ট্যান্ট হিসেবে। এরকম অনেকগুলো ট্রেড আছে। আমরা এখন যেটা করছি, আমাদের ইচ্ছা হচ্ছে কর্মসংস্থান। আমরা তো কর্মসংস্থানের ব্যবস্থা করছি, আমাদের টোটাল তো অনেকগুলো স্টাফ আছে। এর বাইরেও আমার চোখে পড়েছে অনেক মানুষই আছে যারা ইউটিউবে আসতে চায়। তাদের মধ্যে থেকে একজনকে আপনাদের সাথে সামনে আমি নিয়ে আসবো। এই পচা, চলে আসো, ধরো এখানে ধরো। এই হচ্ছে পচা। পচার পেশা যাই হোক না কেন, দেখেই বুঝতে পারছেন সাধারণ ঘরের ছেলে, খুব গরিব ঘরের ছেলে, খুব স্ট্যান্ডার্ড, অনেক টাকার মালিক, অনেক কিছু, অনেক বড় ব্যবসা, এরকম কিছু না। আমরা যেটা করবো, এই পচাকে আমরা আমাদের কাছ থেকে সাপোর্ট দিয়ে, অর্থ দিয়ে তাকে ব্যবসা করতে সহায়তা করব। দিস ইজ নট আ স্টান্ট, তাই না? সিম্পলি বলে দিচ্ছি, পচা এখন তার হাতে বানানো মাছ ধরার খাদ্য খাবার অনেকে বলে যেটা, অর্থাৎ টোপচার, এগুলো আপনাদের জন্য নিয়ে আসবে। আপনারা যেমন ধরেন একদম ন্যায্য মূল্যে পাইকারি রেট যদি একটা ছিপ বা বড়শির একটা রডের যদি 500 টাকা হয় চায়না ছিপের, তাহলে 550 টাকায় পচা বিক্রি করবে। এটা পচা আমাদের কাছে বলছে, তাই কি ঘটনা সত্যি? আচ্ছা, পচার চ্যানেল আসছে খুব শীঘ্রই, অনেকটা কাজ হয়ে গেছে, আসলে আপনাদেরকে আমি জানিয়ে দিব। কাজেই 500 টাকার ছিপ 800 টাকা 1000 টাকায় কোনো দরকার নাই। আপনাদেরকে ফ্রি দিব বলে অনেকে বলে না, ফ্রি দিচ্ছি, অনেক দামি জিনিস ফ্রি দিচ্ছি, কোনো দরকার নেই। একটা মহুয়া পুডিং বা মহুয়া লেপিং, এই যে মহুয়ার যে আচারগুলা, এগুলো বানাতে যদি 300 টাকা খরচ হয়, তাহলে এটা আমি ধরলাম 200 টাকা খরচ হচ্ছে। পাইকারি রেট একটু লাভ করে 300 350 টাকা, ধরলাম 300 টাকা। একদম নর্মাল কোয়ালিটির, বেসিক কোয়ালিটির যেগুলা বিএসটি টিএসটি করা, একদম লো কোয়ালিটির বা স্ট্যান্ডার্ড, একদম যেটা না করলেই নয়, যেটা দিয়ে সস্তায় মানুষ খুঁজে, সেই জিনিসটা পচা বানাতে পারে। তার কাছে আছে, সে বানাবে। 300 টাকা যদি পাইকারি রেট হয়, তাহলে এটা 100 গ্রামের খুচরা রেট হবে 30 টাকা। একটা কৌটা যদি সাথে দেওয়া হয় 10 টাকা 40 টাকা, আপনাদের কাছে 60 টাকা 100 গ্রাম বিক্রি করবে। ও কোনো মিথ্যা কথা বলে আপনার কাছে বিক্রি করবেন না। হ্যাঁ, নর্মাল জিনিস, সস্তা জিনিস, সে সস্তা বলে আপনার কাছে বিক্রি করবে, সেটা আমাদেরকে বলছে। ও এর আগে পচা দিঘিতে গেছে একাধিকবার অ্যাসিস্ট্যান্ট হিসেবে, বিভিন্ন বড় বড় টিকিটের খেলায় সে মাছ ধরার যে ফিশিং অ্যাসিস্ট্যান্ট সেটা হিসেবে গিয়েছে। ও কোনোদিন আমাদের সামনে বলে নাই যে বড় ভাই আপনি যদি দাওয়াত দেন তাহলে আমরা যাব। আমরা বলেছি লাগবে, সে চলে গেছে, আমরা সবসময় খরচ দিয়েছি। ওর সাথে গেলে যে কাজই করুক না কেন, যেখানে ও যায়, ও কখনো বড়াই করে বলে নাই যে আমি এইটা জানি সেটা জানি। শুনেন, বিষয়টা হলো সাধারণ মানুষের মতোই চলে। আমি ওকে ফুল সাপোর্ট দিচ্ছি, আশা করি আপনারাও ফুল সাপোর্ট দিবেন। আর এছাড়া ওর মাথায় আছে যে ও এই ফিশিং রিলেটেড ফানি ভিডিওগুলো করবে। আমরা তো আসলে রেজিস্টার্ড ব্র্যান্ড, আমাদের বিজনেসের ফোকাসটা অন্যরকম, বা আমাদের চ্যানেলের ফোকাসটা অন্যরকম। আমাদের পক্ষে তো আর ফানি ভিডিও বসে বসে বানানো বা ওই ট্রেডটা তো আমাদের না। ও ভালো মতো আইডিয়া পেয়েছে সোশ্যাল মিডিয়া ম্যানেজার জিনিসটা কি, অনেকদিন ধরে এটা নিয়ে ঘাটছে।
ও নিজেকে একজন সোশ্যাল মিডিয়া ম্যানেজার হিসেবে প্রতিষ্ঠিত করতে চায়, আমরা সেটাই ওকে সাপোর্ট দিচ্ছি। এবং সে বিভিন্ন কন্টেন্ট ম্যানেজ করবে তার নিজের। সবচেয়ে বড় মজার বিষয় হচ্ছে এই মাছ ধরা রিলেটেড যে ফিশিং বা ফানি ভিডিওগুলা, এইগুলা ও করবে। ওর চ্যানেলে আপনারা দেখতে পারবেন, ইউটিউব ফেসবুক থেকে সব জায়গায় যাবে। আশা করছি আপনারা এই পচাকে সাপোর্ট করবেন। তো পচা, তোমার কি কিছু বলার আছে? মাছ ধরবো, মাছ ধরবো রে, মাছ ধরবো, পচা কাদা দিয়ে মাছ ধরবো। আচ্ছা, তাহলে বিষয়টা কি দাঁড়ালো? পচা রে পচা, পচা কাদা। এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।